হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো রয়েছো। আমিও ভালো রয়েছি। ভালো রয়েছি বলেই কিন্তু আজকে আবার একটা ব্লগ আনতে পেরেছি তোমাদের জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে সব কি রেডি করে ফেলেছি। তো একবার তোমাদের দেখাই কি রেডি করেছি। বুঝতেই পেরেছো যে আমি তোমাদের সাথে কি শেয়ার করতে চলেছি। আমি শেয়ার করতে চলেছি তোমাদের সাথে আমার বাবুর খেলনা। তো অনেক দিন ধরেই জানো তো ভিডিওটা করব ভাবছিলাম, এই করব বলেই এই চাদরটা কদিন আগে পাল্টেছিলাম। সেই দিন থেকে আমি আর এটা করারই সময় পাচ্ছি না, তোমরা তো বুঝতেই পারছো। আর তার উপরে দেখো ফ্যানটাও অফ করে রেখেছি, কারণ ফ্যানটা যদি চালু রাখি না শ শ শ শ আওয়াজ হতে থাকে, তো খুব বিরক্তি লাগে। তো চলো বেশি কথা না বলে তোমাদেরকে দেখাতে স্টার্ট করি, ঠিক আছে? তো প্রথমেই দেখাই, এটা কালারফুল বল, 3 রকমের কালারফুল বল। এটা আমার শাশুড়ি মা দিয়েছিলেন। হ্যাঁ, আমি নিচে রাখতে থাকি, না হলে জায়গা হবে না। এটা একটা মেলা থেকে কেনা, কদিন আগেই তোমাদের দেখিয়েছিলাম। এটা একটা ছোট্ট খাট্ট হেলিকপ্টার, ঠিক আছে? আমার ছেলের কাছে না বেশি দিন খেলনা টেকে না। হ্যাঁ, ও খুব খেলনা পেটায়, মানে ফেলা অভ্যেস। এখনও তো সেই জিনিসটা বোঝেনি, যখন হয়তো বুঝবে, হয়তো একটুখানি যত্ন করে রাখতে শিখবে। তো ওই জন্য এখন আমি শক্তপোক্ত খেলনা দেওয়ারই চেষ্টা করি। আর তার উপরে দেখেছো আজকে আমি একটু সুন্দরভাবে সেজেছি, তোমাদের সাথে ভিডিও করবো বলে। বাবু ঘুমাচ্ছে আর বাবুর বাবা গেছে কাজে, তো এই ফাঁকে আমি ভিডিওটা করতে বসলাম। যাই হোক, তো এই হেলিকপ্টারে এই পিছনে দড়িটা টানলে এরকম লাইট জ্বলে, কালারফুল, সবুজ, গ্রিন, ব্লু লাইট জ্বলে, রেড। তো এটা একটা সেট ছিল 3টে খেলনার, এই দুটো। আর আরেকটা তোমার কোথায় চলে গেছে বলতে, ওটা পুরো ভেঙে গেছে, ফেলে দেওয়া হয়েছে। ওটার একটা এরকমই ধরনের ছিল, কিন্তু ওটা বাস্তব, মানে এটা হয়তো এখানে ডানটিটা নেই, ওটা ডানটি ছিল আর জিনিসটা ছিল এরকম করে বাস্তব। জিনিসটা ভেঙে গেছে, এই দুটোই পড়ে রয়েছে, কারণ ওইটার থেকে এই দুটো আরও বেশি শক্তপোক্ত। নিচে রাখলাম। হাঁসের বাচ্চা একটাকে খুঁজে পেয়েছি, আরও দুটো রয়েছে, সেটাকে পাইনি। এমনিতে মোটমাট আমার যে যত ব্লগগুলো না, ব্লগের মধ্যে সব খেলনাই মোটামুটি তোমাদের দেখানো, কিন্তু আজকে সব জোগাড় করে তোমাদের দেখাচ্ছি। আর এটাও শাশুড়ি মা দিয়েছিল। এর যে রবারগুলো আমি রেখেছি, এগুলো আমি জানি না আমার ছেলে কেন বারবার খুলে ফেলে। 4টে পায়ার 4টে রয়েছে। এটাও আমার শাশুড়ি মা দিয়েছিল। তো আমি কোথাও ঘুরতে টুরতে গেলে এই খেলনাটা নিয়ে যাই সঙ্গে করে, মানে ছোটোখাটো তো। আর এইটা কি জানি, এই খেলনাটা খেললেই বাবু না বারবার করে দেয়। আর এইটা যদি আমি রানে চালাই এরকম করে, এটা না পাল্টি খায়, মানে বুঝতে পারছো তো? যাদের বাড়ি এই খেলনাটা আছে তোমরা ভালো করেই জানো এই খেলনাটার বিষয়ে। এটাও নিচে রাখলাম। আর এটা একটা জাস্ট, এটাকে কি বলে জানি না ঠিক, একটু এটা পাওয়া, বাবু পেয়েছে, এটা গিফট। এটা হেলিকপ্টার, এটাও আমি কিনে এনেছিলাম। এইটাও টানতে হবে যখন চলবে, আর মানে চললে এইটা ঘুরবে, এই দেখো ঘুরবে, আর পাখাটা তার সাথে সাথে ঘুরবে। এটা আমার হাজব্যান্ডের খুব ফেভারিট, কারণ কি আমার হাজব্যান্ড না আর্মি জিনিসটা খুব পছন্দ করে, আর্মি ব্যাপারটা খুব ভালোবাসে। এটা একটা ফ্যান, এটা মেকআপের সময়ও লাগে। এটা বাবুর ফার্স্ট খেলনা, জানো? এটার সাথে আরও দুটো কিছু কিনেছিলাম, কিন্তু মানে ফার্স্টের মধ্যে এই লিস্টে এটা রয়েছে।
এটা খুব মজবুত, যার জন্য অনেক খেলনা গেছে এসেছে, কিন্তু এটা এখনো রয়ে গেছে। এটা হামটি ট্রেন। এই হামটি ট্রেনেরও ভিতরে একটা টানার আছে, সেটা ভিতরে ঢুকে গেছে। এটা আমি টানা হিজড়া করছি না, এটা হাজবেন্ড এসে বের করে দেবে। এটাও টানলে এটা চলে, হামটি ট্রেন। আর ও বলছিলাম না, ফার্স্ট খেলনা ওই পাখাটা, এটার সাথে এটাও নেওয়া হয়েছিল, এটাও এখনো টিকে রয়েছে। কিন্তু এগুলো মাঝে সাঝে হারিয়ে যায়, আমি আবার খুঁজে বার করি, আবার এটাকে সেট করি। এই যে এটা। আর তখন তো বাবু যখন নতুন নতুন অত বুঝতো না, এখন একটু সাজাতে শিখেছে, কিন্তু পরপর সাজাতে পারে না। হয়তো এটার নিচে এটা দিচ্ছে, এটার উপরে এটা দিচ্ছে, এরকম। হয়তো আরেকটু বড় হলে ছোট থেকে বড়, বড় থেকে ছোট এই জিনিসটা শিখবে। এখনো আসলে এই সেন্সটা ওর আসেনি। আচ্ছা, এটা দুটো হারিয়ে ফেলেছে। এটা দুটো সেট ছিল বলতে একটা পার্পল কালারের ছিল আর একটা এই কালার যেটা, সেটা পেয়েছে বাবু। তো যেহেতু আমার ছেলের দুটো আছে বলে আমি একটা একজনকে গিফট করে দিয়েছি। তো এই যে এটার আরেকটা খাটের তলায় পড়ে গেছে, মানে সাইডে, যেটা আমি এই মুহূর্তে বার করতে পারবো না, কিন্তু আজকে তোমাদের দেখানোর জন্য সামনে পেয়েছি, নিয়ে চলে এসেছি। জোগাড় করেছি আমি এগুলো সব সকাল থেকে দেখাবো বলে। আচ্ছা, এটা হচ্ছে আমার হাজবেন্ডের ছোটোবেলাকার খেলনা, হ্যাঁ, যেটা আমার শাশুড়ি মা খুব সুন্দরভাবে যত্ন করে রেখেছে বলেই কিন্তু আমার হাজবেন্ড মানে আমার ছেলে খেলতে পেরেছে বাবার খেলনাটা। আমারও সেরকম একটা খেলনা রাখার ইচ্ছে আছে, তো সেটা না আমার বাবু, দেখাচ্ছি তোমাদের, সেই কথাটাই পরে আসি। এটা হচ্ছে আমার বাবুর একটা কার। আমার ছেলে খুব গাড়ি ভালোবাসে। এটা একটা গ্রিন কালারের গাড়ি, মানে পার্পল কালার, পিঙ্ক কালারের চাকাগুলো, খুব জোরে দৌড়ায় গাড়িটা। এটা একটা বাসের, এটাও আমি কিনে এনে দিয়েছিলাম। বাসের চাকাগুলো দেখো একটাও নেই, নষ্ট করে ফেলেছে, কিন্তু তা সত্ত্বেও এই চাকাটা ও বারবার চালায়, পিপ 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 করে চালায়। এর ভিতরে সিট টিটও আছে, যেগুলো কোথায় নষ্ট করে দিয়েছে বা ওই জানলা দিয়ে ফেলে দিয়েছে সেটা দেখাতে পাচ্ছি না, ফেলে দিলে আর কি করে দেখাবো। এটা হরিদ্বার গেছিলাম না, হরিদ্বার থেকে এটা জাইলোফোন না কি বলে, এটা আমি ঠিকঠাক বললাম কি না জানি না, যদি ভুল বলে থাকি তোমরা কমেন্ট করো, হ্যাঁ অবশ্যই আমার ভুল হতে পারে। তো এইটার সাথে এইটা, যেহেতু ছেলে এখন ঘুমাচ্ছে বেশি জোরে কথা বলতে পারছি না। আচ্ছা, এটাও কিন্তু বাবু একটা গিফট পেয়েছে। এটা তো খুব কমন, কিন্তু ভিতরে একটা পেরেক টাইপের আছে, যার কারণে আমি ছেলের থেকে এটা একটু দূরেই রাখি। আচ্ছা, এটা হচ্ছে গিটারটা হচ্ছে তোমাদের বললাম না যেগুলো প্রথম খেলনা, এটা সেকেন্ড খেলনার মধ্যে পড়ে। তিনটে একসাথে প্রথম কিনেছিলাম, এটা সেকেন্ড লিস্টে। এটা ছেলে ঘুমাচ্ছে, বন্ধ হ। আচ্ছা, এইটাও আমার ছেলে নষ্ট করে দিয়েছে, এটা চাবি আছে। নিচে রেখেছি তাও বাজছে, বন্ধ হ। আচ্ছা, এটা হরেক মাল 30 টাকা, হরেক মাল 20 টাকা এরকম হয় না, এটা হচ্ছে সেই ভ্যানওয়ালার কাছ থেকে। তো ব্যাপারটা হয়েছে কি, আমি কাজ থেকে ফিরছি, একটা ভ্যান দেখছি মেন রাস্তায় ঢুকে গেল, এমনি ছোটোখাটো গলি থেকে বেরোয় তো তখন অনেক দূর থেকে দেখলাম তার ব্যাগ থেকে কিছু পড়লো, কিন্তু আমি অনেকটা ডিস্টেন্সে ছিলাম, দুপুরবেলায় ফিরছিলাম, গিয়ে দেখি এটা পড়ে আছে, কিন্তু এতটা দূরে চলে গেছে যে আমি ওই দাদাকে ডেকে এই জিনিসটা ফেরত দেওয়ার সুযোগ পাইনি, বুঝেছো, মানে এমনই এতটাই দূরে ছিল ভ্যানটা। তো যেহেতু খেলনা, আমি দেখবো সেই ফেলে রেখে দেবো, কি করব, লোকটা তো বুঝতেও পারবে না যে তার ব্যাগ, মানে তার জিনিস ভ্যান থেকে কিছু পড়েছে, অতএব এটা অন্য লোক পেলে নিয়েই চলে যাবে। তো আমি কি করলাম, আমি নিয়ে চলে আসলাম। এই খেলনাটাও পড়ে রয়েছে। তোমরা আমাকে কমেন্ট করে জানিও জিনিসটা আমি ঠিক করেছি কি ভুল করেছি। আচ্ছা,
এটা তো লেবুর রস বার করে, তোমরা জানো এটা আমার শাশুড়ি মা দিয়েছে। বাচ্চাদের অদ্ভুত অদ্ভুত খেলনা, কিন্তু এটাতেও আমার ছেলে খেলে, এনজয় করে এই খেলনাটা। আমি খেলনাই বললাম যেহেতু বাবু খেলে বলে। আচ্ছা, এটা একটা বল, এটা আমি কিনে এনে দিয়েছিলাম, এটা নিয়েও খেলে, কিন্তু ওটা এখনো ছোট, পাটা বেশি করতে গেলে স্লিপ খেয়ে পড়ে যায়। আচ্ছা, এটা একটা লরি, কি দেখাবো, প্রায় শেষের দিকে, কিন্তু মজবুত আছে বলে এটা অনেক দিন হয়ে গেছে, তাও টিকে রয়েছে। এই দেখো অবস্থা, কেন বলছি, পিপ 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 করতেই থাকে। আমার ছেলে গাড়ির জিনিসটা বন্ধ হ, প্রেশার পড়েছে, বেজেছে। এটাও আরেকটা লরি, দেখতে পাচ্ছ, এটাও আরেকটা লরি। আমি এই খেলনাগুলো একটুখানি সামনে আনি, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো এই যে আমি বলছিলাম না, আমার শাশুড়ি মা যেরকম আমার ছেলে হলে বা ওনার ছেলের ছেলে বা মেয়ে হলে খেলনা দেবে বলে ওই খেলনাটা জোগাড় করে রেখেছে। আমার এই স্কুটিটা খুব রাখার ইচ্ছে ছিল, কিউট না দেখো, কিন্তু দুঃখের বিষয় ছেলে কালকেই, জানো তো, এটা দেখো আপ ডাউন করছে, বুঝতে পারছো, নষ্ট করে দিয়েছে। ভিতরটা এমন প্রেশার দিয়েছে যে ভিতরের এটা খুলেই গেছে। তো এই খেলনাগুলো আমি জানি না আর দেখতে পাবো কি না, যদি দেখতে পাই কিনবো বাবুর জন্য, আর যদি এটা ভাঙাও থাকে এটা আমি তুলে রাখবো। আমার ছেলের ছেলে বা মেয়ে হলে, মানে অনেক দূর চিন্তা ভাবনায় চলে গেছি, তো তাও একটা আমার খুব ইচ্ছে আছে যত্ন করে রাখার। এত খেলনা তো থাকবে না, এইটা ছোটোখাটোর মধ্যে মানে একটু যত্ন করে রাখবো ভেবেছিলাম, শোকেসে তুলে তুলে রাখবো। তো তার আগেই মানে নষ্ট হয়ে গেল, আর কি বলবো, এটার জন্য একটু আমার মনটা খারাপ, কিছু করার নেই। এটা একটা অটো, এটা নিয়েও খুব বাবু খেলে, মাঝে সাঝে এই ব্ল্যাকটা না পুরো আলাদা করে দেয়, আমার হাজবেন্ড আবার লাগিয়ে দেয়। তো এটাও আমার পছন্দের, কিন্তু ওটার থেকে এটা একটু বড়, এটা তো রাখতে পারবো না। আর এখনও আরও কত খেলনা হবে, কিন্তু এই সময় যে ছোট ব্যাপারটা, এই সময় খেলনাটাই স্মৃতি হিসেবে রাখার, মানে রাখার মতো, ওই জন্যই আমার খুব রাখার ইচ্ছে। আচ্ছা, এই গাড়িটা মন্দারমণি গেছিলাম তখন এনেছিলাম, তো নষ্ট করে দিয়েছে, কিন্তু তাও এই গাড়িটা, মানে মেন গাড়িটা, এইগুলো একটু তো অতটা মজবুত হয় না, এগুলো সব চলে গেছে, কিন্তু এই মেন গাড়িটা এখনো রয়েছে, যেটা এখনো আমার বাবা নিয়ে খেলে। আর এটা তো কালার, এই কালার বলছি, লাইট জ্বলে, এই যে, তো এটা কিন্তু লাইট জ্বালালাম, এটা বন্ধ করলাম। এটা আমার হাজবেন্ড এনেছিল, এটা আমি আনিনি। ছোট ছোট এরকম গাড়ি আছে কতগুলো, আরো কটা আছে, সেগুলো আমি খুঁজে পাইনি। আচ্ছা, এবার হচ্ছে এইটা, এই লাইটটা নষ্ট করে দিয়েছে বাবু খেলতে গিয়ে, এটাও চলে, দিলে অনেক দূর যায়, এটা হাতে নিয়ে রয়েছে বলে তাই, এটা লাইট জ্বলতো, সেই লাইটটা আর জ্বলে না, কিন্তু জিনিসটা ভালো আছে। এটা হচ্ছে বন্দুক, কদিন আগে তোমাদের দেখিয়েছি এই বন্দুকটা, তো এটাও একটা এখনো বেঁচে রয়েছে, জানি না কতদিন থাকবে, কিনে এনে দিই, যতদিনই খেলিক না কেন ভালো লাগে মা বাবাদের দেখে, তাই কি না বলো। এই যে আরেকটা খেলনা, এটা আরও কটা রয়েছে, তিনটে হলো, এটা আরও কটা রয়েছে, এই যে তিনটে, রেড আছে, ইয়েলো আছে, ইয়েলো তো আছে, ব্লু আছে, কোথায় রয়েছে সেগুলো ঠিক জানি না,
খেলনা মনে হয় খাটের পিছন পিছনে হবে। এবার এগুলো যা দেখাচ্ছি এগুলো কিন্তু সবই পুতুল। এটা হচ্ছে শাশুড়ি মা দিয়েছে ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে, এটাও শাশুড়ি মা দিয়েছে বাবুর বার্থডেতে আগের বছরে। আবার সেই সেপ্টেম্বর আসতে যায়, আমার ছেলের আবার বার্থডে আসতে যায়। এই দেখো, এটাও একটা ডগি, ওটাও হোয়াইট আর ব্ল্যাক ছিল, এটা হোয়াইট আর ব্রাউন, খুব কিউট না? এটাও একটা ডগি, এটা হচ্ছে আমার খেলনা ছোটোবেলাকার, যেটা আমার মা রেখেছিল। এটা অনেক পরে মানে বাবু হওয়ার মানে বিয়ের পরে পরেই আমাকে এটা দিয়েছে, কিন্তু মানে বাবু হওয়ার আগেই আমাকে দিয়েছিল। আমি যেহেতু পুতুল টুতুল ভালোবাসি সেই কারণে আমার মায়ের বাড়িতে এখনও আমার অনেক পুতুল রাখা আছে, তো তার মধ্যে একটা। এটাও একটা ডগি, এগুলো আমার সব শাশুড়ি মাই দেয় পুতুলগুলো, কিউট না? এটা তো সেই বাচ্চাদের জামার উপরে লাগা থাকে না, কিছু দেখবে এরকম ওরকম, এটা তার মধ্যে একটা পুতুল। এটা হচ্ছে বাবুর বার্থডেতে পেয়েছিলাম, বেস্ট উইশ লেখা আছে। এটা একটা লাল ভাল্লুক, লাল ভাল্লুক, কি কিউট সফট। এটাও একটা বল, আর কি দেখাবো। আর এটা তো কদিন আগেই পেয়েছে আমার ছেলে গিফট, মানে এটা নতুন নয়, মিথ্যা কথা কেন বলবো, এটা একজন দিয়েছে, মানে তার হাজবেন্ড ওনাকে দিয়েছিল। তো কি বলবো, বলতেও খারাপ লাগছে, ওনাকে আমি চিনতাম, ওনার হাজবেন্ড কোনো কারণে এক্সপায়ার হয়ে যান। তো ওনার বড় বড় অনেক ছেলে মেয়ে বড় বড় রয়েছে, তারা অনেক ভালো চাকরি করে, যাই বিদেশে থাকে, কিন্তু ওনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে না খুব মিল ছিল। তো হাজব্যান্ড তাই এক্সপায়ার হওয়াতে কাকিমা না পুরো একা হয়ে গেছে, যার কারণে এই পুতুলটা ওনার হাজব্যান্ড গিফট করেছিল। তো একটু মনটা খারাপ বলে আমাকে বললো, ববিতা এটা দূরে রাখতেও ইচ্ছে করছে না, কাছে রাখতেও ইচ্ছে করছে না, এটা আমি, তোর ছেলে আছে, তোর ছেলের জন্য তুই নিয়ে যা, তোর ছেলে খেললে আমার খুব শান্তি হবে। তো এই খেলনাটা নিয়ে যখন খেলে বাবু, তখন আমি মাঝে সাঝে ছোটো ছোটো ভিডিও করি, ওনাকে পাঠাই, উনি খুব খুশি হয়। তো এটা বললাম, এটার পিছনে আনন্দও রয়েছে আবার দুঃখও রয়েছে। এই পুতুলটাও আমার খুব ফেভারিট, রাস্তা দিয়ে নিয়ে এসেছি আমি যেদিনকে, না হেঁটে হেঁটে নিয়ে এসেছি বাড়ি, খুব লজ্জা লেগেছে, মানে সবাই আমার দিকে তাকাচ্ছে। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি, আমার ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে, কারণ কি আর কিছু তোমাদের সাথে শেয়ার করার মতো নেই। বাবুর খেলনা আবার আসলে আবার তোমাদের দেখাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব। চলো টাটা, বাই বাই, টেক কেয়ার।